এক ছিল সবুজে ঘেরা সুন্দর এক রাজ্য। নাম তার চন্দ্রপুর। দিনের বেলায় রাজ্য ছিল হাসি খুশি। প্রজারা মাঠে কাজ করত, রাজপ্রাসাদে বাজত হাসির শব্দ। কিন্তু সূর্য ডুবে যেতেই সব কিছু বদলে যেত। প্রতিদিন রাত নামলেই রাজপ্রাসাদের সব আলো একসাথে নিভে যেত। আকাশ কালো হয়ে উঠত, বাতাস হু হু করে বইত, আর পুরো রাজ্য ডুবে যেত অন্ধকারে। ভয়ে ভয়ে মানুষ ফিসফিস করে বলতো, এটা শাকচুন্নির অভিশাপ। রাজদরবারে তখন আতঙ্কের ছায়া। প্রহরীরা কাঁপছে, রানীরা চোখ মুছছে। ঠিক তখনই এক লোভী মন্ত্রী রাগে চেঁচিয়ে উঠল, আমি আগেই বলেছিলাম জঙ্গলের শাকচুন্নিকে মারতে হবে। ওই দানবী এই সর্বনাশ করছে। ভয়ে সবাই মাথা নেড়ে দিল, কিন্তু দরবারের এক কোণে একজন চুপচাপ সব শুনছিল। সে আর কেউ না, রাজকন্যা মেঘলা। রাজকন্যার চোখে ভয় ছিল না, ছিল প্রশ্ন। সব অন্ধকারের পেছনে কি সত্যিই ভূত থাকে, নাকি আমরা সত্যটা দেখতে চাই না? আমি জঙ্গলে যেতে চাই, দেখতে চাই, আমি সত্য জানতে চাই। রাজা উদ্বিগ্ন হয়ে বললেন, তুমি জঙ্গলে যাবে না মেঘলা, ওটা খুব বিপজ্জনক। রাজকন্যা শুধু মুচকি হাসল। পূর্ণিমার রাতে হাতে ছোট একটা প্রদীপ নিয়ে রাজকন্যা একা ঢুকে পড়ল গভীর জঙ্গলে। চারদিক নিস্তব্ধ। হঠাৎ বাতাস ভারী হয়ে এলো। এক ছায়ামূর্তি ধীরে ধীরে সামনে ভেসে উঠল। লাল শাড়ি, শাকচুন্নি। গম্ভীর কণ্ঠে শাকচুন্নি বলল, মানুষের মেয়ে, ফিরে যাও। আমাকে দেখলে কেউ বাঁচে কিন্তু না। রাজকন্যা পিছিয়ে গেল না। সে দৃঢ় কণ্ঠে বলল, আমি ভয় পেতে আসিনি, আমি সত্য জানতে এসেছি। শাকচুন্নি থমকে গেল। দুঃখের স্বরে সে বলল, আমি অভিশাপ দিইনি, আমি এই রাজ্যকে রক্ষা করছি। রাজকন্যা বিস্ময়ে তাকিয়ে রইল। রাজপ্রাসাদের আলো আমি নিভাই, কারণ আলো জ্বললেই এক লোভী মানুষ কালো জাদু করে, আলো থেকে রাজ্যের শক্তি চুরি সে করে। আঙুল তুলল রাজপ্রাসাদের দিকে। হঠাৎ এক ভয়ঙ্কর দৃশ্য ভেসে উঠল। মন্ত্রী রাতের অন্ধকারে কালো মন্ত্র পড়ছে, রাজ্যের শক্তি চুরি করছে। রাজকন্যার চোখ জ্বলে উঠল। সে বলল, তাহলে মন্ত্রীই দানব? রাজকন্যা দৃঢ় কণ্ঠে বলল, আমি সত্য প্রকাশ করব, আর তুমি আমার পাশে থাকবে। শাকচুন্নি ধীরে মাথা নেড়ে বলল, যদি মানুষ বিশ্বাস করে। চাঁদের আলোয় দুজন পাশাপাশি দাঁড়িয়ে রইল। কিন্তু পরদিন কি হবে? মন্ত্রী ধরা পড়বে তো, নাকি রাজকন্যাই করবে বিপাদে? পরদিন সকাল হল, কিন্তু রাজপ্রাসাদে শান্তি নেই। প্রজারা জড়ো হয়ে বলছে, রাতে আবার আলো নিভে গিয়েছিল। রাজা চিন্তায় ডুবে আছেন, আর দরবারে দাঁড়িয়ে একজনের চোখে অদ্ভুত হাসি। সে আর কেউ না, সেই মন্ত্রী। মন্ত্রী নাটক করে বলল, মহারাজ, আর দেরি করা যাবে না। সকলে মিলে জঙ্গলে যেতে হবে, শাকচুন্নিকে আজই ধ্বংস করতে হবে। ভয়ে সবাই মাথা নেড়ে দিল, কিন্তু রাজকন্যা মেঘলার চোখে সন্দেহ। রাজকন্যা শান্ত গলায় বলল, আজ রাতে রাজপ্রাসাদের সব আলো জ্বালানো হোক। মন্ত্রী থমকে গেল। এটা খুব ঝুঁকিপূর্ণ। রাজকন্যা হালকা হেসে বলল, যদি শাকচুন্নি দোষী হয়, আজই ধরা পড়বে। মন্ত্রী অনিচ্ছায় রাজি হল। পূর্ণিমার রাত, সব প্রদীপ একসাথে জ্বলে উঠল। হঠাৎ মন্ত্রী চুপি চুপি অদৃশ্য হয়ে গেল। রাজকন্যা দূর থেকে অনুসরণ করল। তার হাতে ছিল শাকচুন্নির দেওয়া এক তাবিজ। রাজপ্রাসাদের নিচে লুকোনো এক গোপন কক্ষ। মন্ত্রী কালো মন্ত্র পড়ছে, কালো ধোঁয়া ছড়িয়ে পড়ছে। সে হাসতে হাসতে বলল, বোকার দল, আলো জ্বেলেছ, জেলে রাখো, এতে আমারই লাভ। এই শক্তি আমার, রাজ্য আমার হবে। হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে গেল। এক পরিচিত কণ্ঠ, লোভ তোমাকে অন্ধ করেছে মানুষ। মন্ত্রী চিৎকার করে উঠল, তুই এখনো বেঁচে আছিস? আমি নিজ হাতে তোকে মেরেছি, কিভাবে তুই বেঁচে আছিস? শাকচুন্নি আর রাজকন্যা সামনে এগিয়ে এলো। আজ সবাই জানবে সত্য। তাবিজ জ্বলে উঠল।
মন্ত্রী ধরা পড়ে গেল হাতে নাতে। রাজা রাগে কাঁপতে কাঁপতে বললেন, তুমি বিশ্বাসঘাতক। মন্ত্রীর শক্তি শেষ হয়ে গেল, সে মাটিতে লুটিয়ে পড়ল। প্রজারা চিৎকার করে বলল, শাকচুন্নি দোষী না, আসল দানব এই মন্ত্রী। শাকচুন্নি সব দেখল। হঠাৎ সে ফিসফিস করে বলল, এখনো সব শেষ হয়নি রাজকন্যা, আরও বড় শক্তি জেগে উঠছে। চাঁদের আলো লাল হয়ে উঠল। মন্ত্রী ধরা পড়েছে, কিন্তু রাজ্যে শান্তি ফেরেনি। আকাশে চাঁদ ধীরে ধীরে লাল হয়ে উঠছে, বাতাস ভারী। শাকচুন্নি ফিসফিস করে বলল, এটাই সেই রাত, রাজ্যের শেষ পরীক্ষা। রাজকন্যা মেঘলার চোখে ভয় নয়, দৃঢ়তা। এই রাজ্যের মন্ত্রী আমাকে অন্যায়ভাবে হত্যা করেছিল। আমার আত্মা বাঁধা পড়ে আছে দায়িত্ব আর প্রতিশোধে। আজ যদি রাজ্য সত্য আর সাহস বেছে নেয়, তবেই আমি মুক্তি পাব। হঠাৎ কালো মন্ত্র থেকে জন্ম নিল এক ভয়ঙ্কর ছাড়া দানব। আগুন, ধোঁয়া, চিৎকার। রাজকন্যা সামনে এগিয়ে এলো। এই রাজ্যের ভুলের দায় আমি নেব। শাকচুন্নি বলল, তোমাকে নিজের ভয় ছাড়তে হবে। রাজকন্যা মাথা নেড়ে বলল, আমি প্রস্তুত। তাবিজ জ্বলে উঠল। রাজকন্যা একা দাঁড়িয়ে পড়ল দানবের সামনে। দানব গর্জে উঠল, ভয় পাও। রাজকন্যা চিৎকার করে বলল, না, অন্যায়ের সামনে মাথা নত করব না। আলো ছড়িয়ে পড়ল চারদিকে। দানব মিলিয়ে গেল, কালো মেঘ সরে গেল। শাকচুন্নির শাড়ি সাদা আলোয় ভরে গেল। সে হালকা হেসে বলল, আজ তুমি রাজকন্যা না, আজ তুমি রক্ষক। তার দেহ আলোয় মিলিয়ে গেল। রাজকন্যা কাঁপা গলায় বলল, তুমি কি চলে যাচ্ছ? শাকচুন্নি বলল, ভয় নয়, সত্যই সবচেয়ে বড় শক্তি। এক ঝলক আলো। শাকচুন্নি মুক্ত। সকাল হল। রাজপ্রাসাদের আলো আর নেভে না। প্রজারা চিৎকার করে বলল, রাজকন্যা মেঘলা জিন্দাবাদ। রাজা বললেন, আজ থেকে রাজ্য চলবে সত্য আর ন্যায়ের পথে। সব ভূত দানব নয়, আর সব মানুষ নির্দোষ নয়। সাহস থাকলে সত্য একদিন আলো হয়।